হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে মোবাইল সার্ভিসিংয়ের ডিসি পাওয়ার সাপ্লাই নিয়ে হাজির হয়েছি। এই পাওয়ার সাপ্লাইটি কি সমস্যা সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমরা এসি প্লাগটি লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, এসি প্লাগটি লাগালাম। দেখুন বন্ধুরা, এখানে 21.6 ভোল্ট দেখাচ্ছে। এখানে এই সুইচটি দিয়ে 1.5, 3.6, 4.8, 6 ভোল্ট, 7.2, 15 ভোল্ট। প্রথমে আমরা 1.5 দিলাম। দেখুন বন্ধুরা, 1.5 দিয়েছি। এখানে 21 ভোল্ট ফিক্সড হয়েই আছে। এরপর এইভাবে করে আমি এক এক করে বাড়িয়ে দেখলাম, না কোনো পরিবর্তন নেই। কি সমস্যার কারণে এটা হয়েছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। এসি প্লাগটি খুলে নিচ্ছি। এখানে বন্ধুরা একটি ট্রানজিস্টর দেওয়া আছে, যেটা দিয়ে এই পাওয়ার সাপ্লাইটির ভোল্টেজ আউটপুট হয়ে থাকে এই ট্রানজিস্টরের মাধ্যমে। আর এখানে বাকি যে পার্টসগুলো রয়েছে এটা রেগুলেটরের জন্য এই পার্টসগুলো দেওয়া হয়েছে। যাই হোক, আমরা প্রথমে এই নবগুলো খুলে নেই। আমরা 4টি নব খুলে ফেললাম। এবার নুজ প্লাস দিয়ে আমরা নাটগুলো খুলে নেব। বন্ধুরা, আমরা নাটগুলো খুলে ফেললাম। এবার সার্কিটটি আলতোভাবে এভাবে করে সার্কিটটি আমরা বের করে নিচ্ছি। বন্ধুরা, ট্রানজিস্টরের যে তারটি আছে সেটা খুলে নিচ্ছি। বন্ধুরা, এখানে যে ট্রানজিস্টরটি লাগানো আছে সকেটের মাধ্যমে তার সিস্টেমে আমরা এই ট্রানজিস্টরটি লাগানো পেয়েছি। এই ট্রানজিস্টরটি এখন আমরা মাপ দিয়ে দেখব যে ট্রানজিস্টরটি ঠিক আছে কিনা। এজন্য আমাদের অ্যানালগ একটি মিটার লাগবে। আমরা ওমস স্কেলে রেখে এবার আমাদের মিটারটি ঠিক আছে কিনা সেটা দেখে নিলাম। দেখুন বন্ধুরা, এবার আমরা ট্রানজিস্টরটি মাপ দিয়ে দেখব। প্রথমে আমরা ট্রানজিস্টরের নেগেটিভ প্রান্তটি এটার সাথে ধরে এটার সাথে মাপ দিলাম। দেখুন বন্ধুরা, একেবারে শর্ট দেখাচ্ছে। এটা ট্রানজিস্টরের শর্ট দেখাবে না যদিও। যাই হোক, আমরা এবার এটা ঘুরিয়ে ধরলাম। ধরে এবার লাল টার্মিনালটি ট্রানজিস্টরের একটি লেগের সাথে ধরলাম। ধরে এভাবে আবার মাপ দিয়ে দেখলাম। না বন্ধুরা, এটি ভালো নেই, এটা খারাপই। এভাবে ট্রানজিস্টরের মাপ দেখায় না। আমার ট্রানজিস্টরের উপরে একটি ভিডিও দেওয়া আছে। ট্রানজিস্টর সম্বন্ধে জানতে চান সেটা দেখতে পারেন। এই ভিডিওতে আপনি ট্রানজিস্টর সম্বন্ধে ডিটেলস বুঝতে পারবেন এবং ট্রানজিস্টর পরিবর্তন করতে পারবেন এবং কিভাবে ট্রানজিস্টরের কাজ করে সেটাও দেখতে পারবেন। যাই হোক বন্ধুরা, এবার আমরা এরকম আরেকটি ট্রানজিস্টর নেব। যে ট্রানজিস্টরটি দেওয়া আছে এটাও পরিবর্তন করে লাগানো আছে। তারপরে আমরা এটা পরিবর্তন করে একটু টেকসই ট্রানজিস্টর লাগাবো। আমার এই পরিবর্তনের উপর ভিডিওটি আপনি দেখবেন। আশা করি ট্রানজিস্টর পরিবর্তন করতে আপনার কোনো বাধা থাকবে না। তাই আমরা এটার যে মাপ সেটা আপনাদের দেখানোর জন্য আমি প্রথমে এরকম আরেকটি ট্রানজিস্টর নিলাম একই গ্রুপের। এটা মাপ দিয়ে দেখাচ্ছি আপনাদের। প্রথমে আমরা একটি প্রান্ত ধরলাম। ধরে এভাবে আরেকটি মাপ দিলাম আরেক ঠ্যাঙে। এবার আরেকটি লেগে দিলাম। প্রথমে আমরা ইলেকট্রিতে দিলাম, পরে আমরা ইলেকট্রিতে দিলাম। দেখুন বন্ধুরা, মাপ দেখালো। এবার আমরা মিটারের যে টার্মিনাল দুটি আছে এটা ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে আমরা কমন করে এটার সাথে আবার এই টার্মিনালটি ধরলাম। এবার ইলেকট্রিক মাপ দিলাম। দেখুন বন্ধুরা, কোনো মাপ দেখাচ্ছে না। এটার সাথে দিলাম, কোনো মাপ দেখাচ্ছে না। তাহলে এবার আমরা এ দুটি আবার ইলেকট্রিক বাদ দিয়ে এই ইলেকট্রিক সাথে দিলাম, কোনো মাপ দেখাচ্ছে না। টার্মিনাল দুটি আবার ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে এবার আমরা এই দুটি পিনের সাথে মাপ দিলাম। দেখুন বন্ধুরা, এটার সাথেও কোনো মাপ দেখাচ্ছে না। তাহলে আমরা ধরে নেব এটা বেস, এটা বেস, এটা কালেক্টর, এটা ইমিটার। তাহলে আমরা বেস পেলাম, কালেক্টর পেলাম, ইমিটার পেলাম। এভাবে বেস দেখুন, বেস। আমরা এর পরিবর্তে একই মাপের আমরা একটি কালার টিভির ট্রানজিস্টর নিলাম, যেটার নাম্বার হচ্ছে 5017। এই ট্রানজিস্টারের সাথে আমরা ইলেকট্রিক ধরলাম। দেখুন বন্ধুরা, মাপ দেখাচ্ছে। দেখুন বন্ধুরা, মাপ দেখাচ্ছে। আবার আমরা ঘুরিয়ে এটার সাথে মাপ দিলাম, আবার এভাবে মাপ দিলাম। দেখুন বন্ধুরা, কোনো মাপ দেখাচ্ছে না। তাহলে আমাদের এটা ধরে নিতে হবে এটা যে গ্রুপের ট্রানজিস্টর এটাও ঠিক সেই গ্রুপের ট্রানজিস্টর। তাহলে আমরা এটার
এটার পরিবর্তে আমরা এখন এটা লাগাবো। এখন এখানে আমাদের আরেকটি জিনিস ফলো করতে হবে এই সার্কিটটিতে। এখানে যে পিন তিনটির ভিতরে বেস পিন কোনটি, সরাসরি বেস, কালেক্টর, ইমিটার, এভাবে এই তিনটি পিন সাজানো রয়েছে। আমরা সেটাই দেখব এখানে বেস পিন কোনটি। আমরা সার্কিটটি উল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে এভাবে দেখব যে বেস কালেক্টর কোনটি, বেস কালেক্টর, ইমিটার কোনটি। এখানে আরেকটি ট্রানজিস্টর দেওয়া আছে। এই ট্রানজিস্টর দিয়ে এখানে যে কন্ট্রোল করেছে ভোল্টেজটি, এই ভোল্টেজটি কন্ট্রোল করে এখানে রেজিস্টারের দ্বারা এই আইসির মাধ্যমে এখানে এসে এই পিনটিতে ঢুকেছে। এবার এটা কালেক্টর, এই পিনটি দিয়ে এখানে বের হয়েছে। তাহলে আমরা ধরে নেব এটা বেস। এটা থেকে ইনপুট, এটার আউটপুট, এই আউটপুট এটার সাথে ঢুকেছে, এটা আমাদের বেস পিন, এটা ইনপুট। তাহলে আমরা ধরে নেব এটা বেস। তারপরে আমরা এটা বেস পেলাম। এবার কালেক্টর কোনটি, ইমিটার কোনটি? কালেক্টরটি এখানে পজিটিভ ভোল্টেজটি, দেখুন বন্ধুরা, ক্যাপাসিটরের নেগেটিভ প্রান্ত এটা পজিটিভ ভোল্টেজটি এটার সাথে কালেক্টরের পিনের সাথে যোগ দিয়েছে। এবার ইনপুটে যে কাজটি করাবে সেটা ইমিটার দিয়ে আউটপুট হবে। এখানে দেখুন ইমিটার সাইডে, এখানে ট্রানজিস্টর যে সিস্টেমে পাতানো রয়েছে ঠিক ওভাবেই এখানে ডায়াগ্রামটি তৈরি করেছে। যাই হোক, আমরা ইমিটারটি দেখুন আউটপুট, এখানে দেখুন এই লাল এবং কালো তারটি দিয়ে আউটপুট করেছে। এটা আউটপুটটি এখানে দেখুন রেড তারটি এখানে এই লাইনটিতে সাথে সংযোগ দিয়েছে, এটার সাথে কালোটি এটার সাথে। তাহলে এটা আউটপুটটি ইমিটার পিন থেকে আউটপুটটি করেছে। যাই হোক, এবার আমরা এভাবে ধরে আমরা বেস পিনটি এ পাশটি আমার বেস পিন। তাহলে আমরা ধরে নেব এই তারটি এখানে সাজিয়ে বন্ধুরা এখানে ঢুকিয়ে মেজারমেন্ট করে নেবেন। দেখুন বন্ধুরা, আমাদের এই পাশটি বেস। তাহলে আমরা বেস তারটি আগে কমন করে নেই। এটা আমাদের বেস তার, রেজিস্টারটি আমরা খুলে নিচ্ছি, খুলে আউট করে রাখলাম। এবার আমরা বেস তারটি কমন করেছি। বেস তারটি আমাদের এই পাশটির আমার এই বেস পিনটির সাথে আমি এই ট্রানজিস্টরের বেজের সাথে লাগিয়ে দেব। এবার সিরিয়াল বাই সিরিয়াল তারটি টেনে লাগিয়ে দিলেই হবে। মাঝখানে তারটি কালেক্টর, এবার বাকি তারটি ইমিটার, এটার সাথে এটা লাগিয়ে দেব। আমরা এটি পরে নাট দ্বারা এখানে বডির সাথে লাগিয়ে দেব। আপাতত এখানে থাক, এটা আমাদের লাগানো হলো। এবার আমরা দেখব, যেহেতু এই ট্রানজিস্টরটি খারাপ হয়েছে, সেহেতু এই ট্রানজিস্টরটিও খারাপ হতে পারে। তাই আমরা এই ট্রানজিস্টরটি খুলে মাপ দেব। দেখুন বন্ধুরা, এটা ফুটে গেছে, ট্রানজিস্টরটি একবারে ফুটে গেছে। তাহলে এটার মাপ দেওয়ার প্রয়োজন হবে না। তারপরও আপনাদের মাপ দিয়ে দেখাবো। আপনারা মিটারের দিক ফলো রাখবেন। ট্রানজিস্টরটি ঠিক এভাবে ধরবেন। এভাবে ধরে আমি একটি লেগ, মিটারের একটি টার্মিনাল এটার সাথে এভাবে ধরে এভাবে মাপ দিলাম। দেখুন বন্ধুরা, শর্ট দেখাচ্ছে, এটার সাথে ধরলাম, দেখুন এটাও মাপ খারাপ দেখাচ্ছে। আমরা তো দেখেই এটা বুঝতে পারলাম যে এটা খারাপ। এটার দেখার কিছু নেই, এটা বাদ। আমরা সার্কিটের সাথে দেখব যে নাম্বারটি দেওয়া আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, নাম্বারটি দেওয়া আছে B647। বন্ধুরা, নাম্বারটি আপনারা অবশ্যই দেখতে পেলেন। এবার আমরা B647-এর একটি ট্রানজিস্টর নেব। বন্ধুরা, আমরা B647 একটি ট্রানজিস্টর নিলাম। B64 ট্রানজিস্টর, এটা পরিবর্তন করে যে বা যারাই হোক এটা লাগিয়েছে। আমরা এটা লাগাবো না, এটা অরিজিনালি লাগাবো। এটি লাগিয়েও আমি আপনাদের চালিয়ে দেখাতে পারি। আমার কাছে আছে এই ট্রানজিস্টরটি, তাই আমি এটা লাগিয়ে দেখাচ্ছি। আমরা এই ট্রানজিস্টরটি মাপ দেব বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, ট্রানজিস্টরটি ঠিক আছে। এটা আমাদের এই পাশে বেস, এখানে আমাদের বেসটি, এটা ইনপুট, এটাই আমাদের বেস। সাইডে বেস হলে কালেক্টর মাঝখানে। এটা আমার ওই ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমি এখানে ট্রানজিস্টরটি লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার এই ট্রানজিস্টরটি ঢুকিয়ে নিচ্ছি। ঢুকিয়ে এবার আমরা দেখব পাওয়ার সাপ্লাইটি অন করে যে আমাদের কোনো পরিবর্তন হলো কিনা। বন্ধুরা, আমরা এসি প্লাগটি লাগিয়ে নিলাম। এসি প্লাগটি লাগিয়ে সুইচটি অন করলাম। দেখুন বন্ধুরা, এখানে আর হাই ভোল্টেজটি নেই
এবার আমরা এই গিয়ার ভলিউমটি ঘুরিয়ে দেখব যে পরিবর্তন হলো কিনা। হ্যাঁ বন্ধুরা, পরিবর্তন হচ্ছে, তাহলে আমাদের এখানে কাজটি হচ্ছে। এবার আমাদের যে কাজটি করতে হবে, আমি একেবারে 1.5 স্কেলে রাখলাম। এভাবে এই পাশে শেষ প্রান্ত, এটা আমি এভাবে ঘুরিয়ে এ পাশে এভাবে ঘুরিয়ে এটাই লাস্ট প্রান্ত। এটাতে আমার 1.5 ভোল্টেজটি দেখাবে। দেখুন বন্ধুরা, এটা কম দেখানোর কারণ হচ্ছে এখানে যে ভেরিয়েবলগুলো দেওয়া আছে, ভেরিয়েবলগুলো খারাপ হলে এরকম করে। এখানে ভেরিয়েবলগুলো নতুন করে লাগাতে হবে, লাগিয়ে ভোল্টেজ অ্যাডজাস্ট করে নিতে হবে। এখানে বন্ধুরা 5টি ভেরিয়েবল আছে, এই 5টি ভেরিয়েবলই পাল্টিয়ে ফেলতে হবে। তাই আমরা ভেরিয়েবল কটি খুলে ফেলব। ভেরিয়েবলগুলো খুলে ফেললাম। এখানে 202 ভেরিয়েবল দেওয়া আছে, আমরা 202 নম্বরের ভেরিয়েবলগুলো লাগিয়ে নেব। 5টি ভেরিয়েবল নিলাম, 5টি ভেরিয়েবল নিয়ে এখানে লাগিয়ে নিচ্ছি। আমরা ভেরিয়েবলগুলো সোল্ডারিং করে নেব। ভালো করে ঢুকেছে কিনা সেটা দেখে নেবেন, চাপ দিয়ে দেখে সোল্ডারিংটি করবেন। ভেরিয়েবলে বেশি হিট দেওয়া যাবে না। বন্ধুরা, ভেরিয়েবলের কাজটি শেষ হলো, লাগানো হয়ে গেল। এবার আমরা এখানে এসি প্লাগটি আবার লাগিয়ে নিচ্ছি। এবার আমরা ভোল্টেজ অ্যাডজাস্ট করব। বন্ধুরা, এখানে মিটারের স্কেলটি আমরা 1.5 স্কেলে রেখেছি। 1.5 স্কেলে রেখে এবার আমরা 1.5 স্কেলের যে ভেরিয়েবলটি আছে সেটা ঘুরিয়ে এভাবে ভোল্টেজ অ্যাডজাস্ট করতে হবে। প্রথমে আমাদের 1.5 স্কেলের ভেরিয়েবলটি ঘুরিয়ে এভাবে অ্যাডজাস্ট করে নিলাম। দেখুন বন্ধুরা, 1.5 করতে এভাবে দেখুন 1.5 আমরা অ্যাডজাস্ট করলাম। 1.5 এভাবে ধীরে সুস্থে সুন্দরভাবে আস্তে আস্তে লাড়িয়ে ভোল্টেজটি অ্যাডজাস্ট করবেন। এবার আমরা দ্বিতীয় স্কেলটিতে যাই। এখানে লেখা আছে 3.6, আমরা 3.6 স্কেলে গেলাম। দেখুন বন্ধুরা, একটি দাগ উঠালাম, এখানে দেখাচ্ছে 5.6। আমরা এই ভেরিয়েবলটিও ঘুরিয়ে এভাবে 3.6 ভোল্টেজটি অ্যাডজাস্ট করে নেব। এটা ধীরে সুস্থে করবেন আপনারা। 3.6 দেখুন বন্ধুরা, 3.6 অ্যাডজাস্ট করলাম। এখানে ভেরিয়েবল খারাপ না হলে এটি লড়বে না। এবার আমরা তৃতীয় স্কেলটি 4.8 ভোল্টে যাব। আরেকটি দাগ আমরা উঠালাম, এটাতে দেখাচ্ছে 1.6। আমরা আরেকটি দাগে উঠিয়ে এই ভোল্টেজটি অ্যাডজাস্ট করে নেব। 4.8 বন্ধুরা, এবার আমাদের তৃতীয় স্কেলটির কাজ শেষ হলো। এবার আমরা 6 ভোল্ট চতুর্থ স্কেলটিতে যাব। আরেকটি দাগ আমরা উঠালাম, এটা আমার 6 ভোল্ট, বরাবর 6 ভোল্ট। এটা আমাদের এই ভেরিয়েবলটি 6 ভোল্ট। হ্যাঁ বন্ধুরা, 6 ভোল্টে আমাদের কাজটি শেষ হলো। এবার 7.2 আরেকটি দাগ, আমাদের চ্যানেলটি আরেকটি দাগ দিলাম। এবার 7.2 ভোল্ট 7.2 ভোল্ট 7.2 হ্যাঁ বন্ধুরা, আমাদের 7.2 ভোল্টে কাজটি শেষ হলো। এবার আরেকটি স্কেল আছে, এই স্কেলটি রেখে এখানে দুটি ভলিউম দিয়ে এটা অ্যাডজাস্ট করা হয়েছে। যাই হোক, আমাদের এখানে যে ভোল্টেজটি আমাদের মেইন প্রয়োজন সে চ্যানেলের সেটা হয়েছে। এবার আমরা 1.5 থেকে আবার আপনাদের দেখাচ্ছি। 1.5, 3.6, 4.8, 6 ভোল্ট, 7.2 ভোল্ট। এরপরে আমাদের এই অ্যাডজাস্টটি। যাই হোক, আমরা এই কাজটি কীভাবে করলাম, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে
অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে জানাবেন আমার কাজটি আপনাদের কেমন লাগলো। বন্ধুরা, এবার আমরা এটা ফিটিং করে ফেলবো। এবার পাওয়ার সুইচটি বন্ধ করলাম। বন্ধ করে যেভাবে সার্কিটটি ছিল সেভাবে আমরা লাগিয়ে নেব। এসি প্লাগটি খুলে নিলাম। ট্রানজিস্টরটি লাগিয়ে ফেললাম। ট্রানজিস্টরটি টিকবে ভালো, আপনারা এটা লাগিয়ে দেখতে পারেন, আশা করি ভালো ফল পাবেন। বন্ধুরা, এবার আমরা এসি প্লাগটি লাগিয়ে পুনরায় দেখাচ্ছি। বন্ধুরা, সুইচটি অন করলাম। দেখুন বন্ধুরা, 1.5 প্রথম স্কেলে আমাদের 1.5, তারপরে 3.6, 4.8, 6 ভোল্ট, 7.2। যাই হোক বন্ধুরা, আমরা কীভাবে কাজটি করলাম, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভকামনা রেখে আজকের মতে এখানে বিদায় নিচ্ছি।